যুবকরা শোনো, একটা ছেলে একটা মেয়ে কখনো বন্ধু হতে পারে? এইদিকে কথা কোন হতে পারে? মেয়ে এবং ছেলের সম্পর্ক সেটা এনি কাইন্ড অফ ওয়েতে হোক হারাম করেছে কে? যুবক, কোন সুন্দরী মেয়ের পেছনে করে তোমার সময়টাকে নষ্ট করে দিও না। জোরে কও ঠিক না বে ঠিক? অনেক যুবক একটা সুন্দরী মেয়ে দেখলে সঙ্গে সঙ্গে পাগল দেওয়ানা চিল্লায়, কোন ঠিক কিনা? মেয়েদের পেছনে ঘুরে তুমি তোমার জীবনটাকে নষ্ট করে দিও না। জোরে কও ঠিক কিনা? আল্লাহর কসম করে বলি, তুমি একটা মেয়ের পেছনে ঘুরে জীবন নষ্ট করবা, ওই মেয়ের সঙ্গে তোমার বিয়ে হবে না, বরং অন্য মেয়ের সঙ্গে বিয়ে করতে হবে হাতে পায়ে ধরে, চিল্লায় কও ঠিক কিনা? কোনো মেয়ের পেছনে না ঘুরে নিজেকে তুমি ইস্টাবলিশ করো, প্রত্যেকটা মেয়ে তোমার পেছনে ঘুরবে। মেয়ে পেছনে ঘুরুক এটা আমি ব্যক্তিগতভাবে চাই না, তবে আমি এই কথা বলি যে কোনো মেয়ের বাবার পেছনে সিরিয়াল না দিয়ে তুমি এমন সন্তান হও যেই সন্তানের পেছনে প্রত্যেকটা মেয়ের বাবা সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকবে, চিল্লায় কও ঠিক কিনা? কথা ঠিক না ঠিক? নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, এমন জীবন তোমাকে গড়তে হবে যে প্রত্যেকটা মেয়ের জীবনের ড্রিম বয়, স্বপ্নের রাজকুমার হবা তুমি, চিল্লায় কও ঠিক কিনা? মেয়ে তো সেই মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে বলবে যে আমার টাকা চাই না, আমার সম্পদ চাই না, আমার একটা ভালো স্বামী চাই, চিল্লায় কও ঠিক কিনা? যেই মেয়ে তোমাকে বলবে যে আচ্ছা আপনাকে আমি বিয়ে করতে চাই, আমার বিশাল বড় ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি চাই না, টাকা পৃথিবীর সব কিছু নয়, বিশ্বনবীর সুন্নাহ যে মানবে, বিশ্বনবীর সুন্নাহকে ফলো করে যে ব্যক্তি দাড়ি রাখবে, 5 ওয়াক্ত নামাজ পড়বে, তার পরিবারটাই হচ্ছে প্রকৃতপক্ষের সুখী পরিবার, চিল্লায় কও ঠিক কিনা?